पौलोमती है? वो तो नहीं है। नहीं है? कहाँ गई है? वो तो बंगालोर गई है, भाई के पास। तो वो कब लौटेगी? আরে कुछ पता চলে এসেছেন আপনারা? মুভি দেখছিলাম, ঘাড় ব্যথা করতেছে অলরেডি। তো আসলে ছোট স্ক্রিনে মুভি দেখাটা খুবই ঝামেলার একটা ব্যাপার। আপনারাও কি আমার মতো ছোট স্ক্রিনে এভাবে মুভি দেখতে দেখতে ক্লান্ত ফোনের মধ্যে? তাহলে আপনাদের জন্য এবং আমাদের জন্য আমি একটা সলিউশন খুঁজে পেয়েছি। আসেন সলিউশনটা কি দেখাই। এই যে দেখেন, এখানে লেখা আছে ফর আইপি টু এইচডি টিভি, এবং আমার হাতে এখন রয়েছে সেই সলিউশনটা, যে আপনাদের আর কষ্ট করে এবং আমাকেও আর কষ্ট করে এইভাবে ফোনে মুভি দেখতে হবে না। এখন থেকে ফোনের যা মুভি, ফোনের যা ভিডিওস, ফোনের যা কিছু আপনি দেখতে চান বড় স্ক্রিনে, সেটি আপনি এখন থেকে দেখতে পারবেন আপনার মনিটর কিংবা আপনার ঘরের থাকা টিভিটিতে। কিভাবে সেটা দেখতে পারবেন? সেটা হচ্ছে গিয়ে এই যে আপনার আমার হাতে রয়েছে যে কেবলটি, একটা ছোট্ট তারের মাধ্যমে শুধু আপনি আপনার ফোন এবং টিভিকে কানেক্ট করবেন। ফোনকে জাস্ট হচ্ছে, এটা আমার হাতে হচ্ছে লাইটেনিং যে ইয়াটা, ওইটা কেবলটা। তো আপনার যেই ফোন থাকবে সেটির সাথে জাস্ট আপনি এভাবে কানেক্ট করে ফেলবেন, অ্যান্ড আপনার টিভির সাইডেও একটা ঠিক একইভাবেই পোর্ট দেওয়া থাকবে, যেখানে আপনি এটা কানেক্ট করার মাধ্যমে আপনার ফোনের যে ভিডিওস আছে সমস্ত ভিডিও কিন্তু আপনি টিভিতে বা আপনার ওই যে মনিটর বা যে স্ক্রিনটা থাকবে সেখানে কিন্তু দেখতে পাবেন। সো এইভাবে আর ঘাড় কুঁজো করে, আপনার হচ্ছে মাথা বাঁকা করে, এইভাবে কষ্ট করে কিন্তু আর ফোনে মুভি দেখতে হবে না। তো এই যে এটা হচ্ছে গিয়ে হোকর, এখানে দেওয়া আছে। আর আপনি যদি এটা অরিজিনাল কিনা, অথেন্টিক প্রোডাক্ট কিনা চেক করতে চান, তাহলে এইখানে একটু খেয়াল করতে হবে। এইখানে একটি কিউআর কোড রয়েছে, যেটা আপনি স্ক্র্যাচ করার মাধ্যমে, আপনি স্ক্যান করার মাধ্যমে একদম প্রপারলি ইনফরমেশন পেয়ে যাবেন এটা হোকর অরিজিনাল প্রোডাক্ট কিনা। তো এই যে ফর আইপি টু এইচডি টিভি, এই যে ছোট্ট একটা কেবল, ছোট্ট একটা তার আপনার সমস্ত সমস্যার সমাধান করে দিচ্ছে। ঘাড় ব্যথা, মাথা ব্যথা, চোখ ছোট হয়ে আসা, সমস্ত সমস্যার সমাধান কিন্তু ছোট্ট ওই হোকর একটা তারের মাধ্যমে হয়ে যাচ্ছে। তো তাহলে দেরি কেন? আপনারা যদি আজকে থেকে আমার মতন এইভাবে ফোনের যেই মুভি, ফোনের যে ভিডিওস আছে সেগুলো যদি বড় স্ক্রিনে দেখতে চান, তাহলে এখনই পারচেস করুন একদম অথেন্টিক হোকর ফর আইপি টু এইচডি টিভি। এবং সেটা অবশ্যই পারচেস করতে হবে কোথা থেকে সেটা আপনারা জানেন, টাইম স্কোয়ার থেকে, কারণ সমস্ত অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যাবে কেবল টাইম স্কোয়ারে। তো আমাদের সকল নতুন ভিডিওস দেখতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থ্যাংক ইউ।